20% ডিসকাউন্ট এবং হচ্ছে ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন। তো বর্তমানে কুরবানি ঈদ উপলক্ষে এই অফার চলছে। একবারে ছোট থেকে শুরু করে আপনারা সর্বনিম্ন হচ্ছে 125 লিটার থেকে শুরু করে সর্বোচ্চ 300 লিটার পর্যন্ত ডিপ ফ্রিজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা 530 লিটার ইনভার্টার টেকনোলজি, 5 স্টার এনার্জি রেটিং, 100% কভার কন্ডেন্সার এবং কি আর 600 এ গ্যাস, ডিপ এলইডি লাইট হবে এবং কি নরমাল এলইডি লাইট হবে। ডাবল ডোরের ডিপ ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর মাঝখানে হচ্ছে কিন্তু এরকম খুব সুন্দরভাবে দেওয়া আছে। ইনভার্টার টেকনোলজি, এটা মডেল হলো 5F3 GDL DD। আচ্ছা, এটা নো ফ্রস্ট। হ্যাঁ, এটা নন ফ্রস্ট, এটা টাচ সিস্টেম কিন্তু। এই জায়গায় কিন্তু আপনি বাইরে থেকে কন্ট্রোল করা যায়, ভিতরের আপনার টেম্পারেচার গুলো সবকিছু বাড়ানো কমানোর সিস্টেম সব বাইরে থেকে করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম ইলেকট্রনিক্স বাজারে। আর ইলেকট্রনিক্স বাজারে কুরবানির ঈদ উপলক্ষে স্পেশাল ডিফ তো আছেই। ডিফে 20% ডিসকাউন্ট এবং হচ্ছে আপনারা হোম ডেলিভারি পাবেন, বাসার নিচতলা পর্যন্ত তারা দিয়ে আসবে। এছাড়া খারাপ ফ্রিজ তো আছেই। খারাপ ফ্রিজগুলো একবারে রিজনেবল প্রাইস থেকে, যাদের বাজেট আসলে কম, আপনারা চাইলে কিন্তু দেখা যায় 15, 16, 17 এর ভিতরে অনেক সুন্দর সুন্দর অনেক ফ্রিজ আছে আমাদের কাছে। কোম্পানির প্রাইস 25,000 টাকা, এগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেখা যাচ্ছে কোনোটা 17, 18,000 টাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে 20% ডিসকাউন্ট, একবারে কোম্পানির প্রাইস থেকে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এবং হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে একটা ফ্রিজ ডেলিভারি করতেও কিন্তু দেখা যাচ্ছে 1000, 1200, 1500 টাকা খরচ লেগে যায়, লাগবে না আপনার। তো সেক্ষেত্রে এটাও কিন্তু আপনার লাগবে না। দুইটাও অফার, মানে একটা হচ্ছে ডেলিভারি ফ্রি, একটা হচ্ছে 20% ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। তো চলে আসতে পারেন ইলেকট্রনিক্স বাজার। তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে উত্তরা আজমপুর চালাবন চৈতি গার্মেন্টসের ঠিক উল্টা পাশে। আপনারা উত্তরা আজমপুর আসবেন, ওইখান থেকে রিক্সায় চলে আসবেন। জাস্ট আপনার 20 থেকে 25, 30 টাকা ভাড়া নেয়। তো আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা কিন্তু কুরিয়ারের মাধ্যমে যাদের আসলে যেখানে প্রয়োজন আপনারা কিন্তু এই ফ্রিজগুলো কালেক্ট করতে পারবেন। তো আমাদের সাথে পারভেজ ভাই আছে, তার কাছ থেকে আমরা জেনে নিব কোন কোন ফ্রিজে মানে ডিসকাউন্ট দেওয়ার পরে কি কি অফার রয়েছে। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু আবারও চলে আসলাম হচ্ছে ইলেকট্রনিক্স বাজারে। ইলেকট্রনিক্স বাজারে ঈদ উপলক্ষে অফার চলছে ওয়ালটনের সকল ফ্রিজে। ডিপ ফ্রিজও কিন্তু আপনারা অফার পেয়ে যাবেন। বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে পারভেজ ভাই। পারভেজ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। তো পারভেজ ভাই, যেটা বলছিলেন যে কুরবানির ঈদ উপলক্ষে সব ফ্রিজে অফার রয়েছে ওয়ালটনের, তো এই অফারটা কি বিস্তারিত যদি একটু বলতেন আমাদের। যে আমাদের ঈদ উপলক্ষে আমাদের 20% ডিসকাউন্ট থাকবে, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ওয়ালটনের যে ফ্রিজে নেন, খাড়া এবং ডিপ ফ্রিজ সব ফ্রিজে একই। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিজের উপরে 20% ডিসকাউন্ট সব ফ্রিজের ভিতরে। কোম্পানি প্রাইস থেকে 20%, এমআরপি প্রাইস থেকে কোম্পানি প্রাইস থেকে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর দেখা যায় আপনারা এটার সাথে ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন। ডেলিভারি একদম ফ্রি। আচ্ছা, ওকে। তো আমাদের কাছে শুরু করবেন কি দিয়ে ভাই? আজকে আমরা শুরু করব, এতদিন তো আমরা ছোট থেকে শুরু করছি, আজকে আমরা বড় থেকে শুরু করব। একটু ডাবল ডোর দিয়ে শুরু করি। হ্যাঁ, ডাবল থেকে শুরু করব আজকে। আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ফ্রিজের। এই যে ডিপ ফ্রিজও কিন্তু আছে। আমরা আজকে বড় ফ্রিজ দিয়ে শুরু করব, শেষে আমরা ডিপ ফ্রিজগুলো আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সাথে থাকবেন। ডাবল ডোরের কিন্তু ওয়ালটনের চমৎকার একটা ফ্রিজ আছে, সবার চাহিদা আসলে ডাবল ডোরে। আচ্ছা, ডাবল ডোরটা আমরা একটু দেখাই। এই হচ্ছে ডাবল ডোরের, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। জি, ইনভার্টার টেকনোলজি। এটা মডেল হলো 5F3 GDL DD। আচ্ছা, এটা নো ফ্রস্ট। হ্যাঁ, এটা নন ফ্রস্ট, এটা টাচ সিস্টেম কিন্তু। এই জায়গায় কিন্তু আপনি বাইরে থেকে কন্ট্রোল করা যায়, ভিতরের আপনার টেম্পারেচার গুলো সবকিছু বাড়ানো কমানোর সিস্টেম সব বাইরে থেকে করা যায়। এটা কত লিটার হবে ভাই? এটা হলো 563 লিটারের ফ্রিজটা। 563 লিটার ভলিউম, 563 লিটার, নেট ভলিউম হলো 501 লিটার। খুলে দেখাবেন একটু আমাদেরকে? আমরা একটু দেখেন ডাবল ডোরের বিশাল ফ্রিজটা। ডাইন পাশে হলো আপনার পুরো নরমাল সাইড, ডান পাশে নরমাল সাইড দেখেন, তাক তাক করা আছে। আপনার ডোরের ভিতরে দেখেন অনেক সুন্দর লেয়ার গুলো দেখেন, 5টা লেয়ার আছে। আচ্ছা, 5টা লেয়ার আছে। তাক আছে ভিতরে দেখেন, আপনার 5টা তাক আছে, নিচে ডয়ার আছে। নিচে ডয়ার আছে। আর ডিপটা দেখেন, ডিপটা আমরা দেখাই। এই দেখেন ডিপটা। এই ডিপটা কিন্তু আপনার অনেক পুরোটা কিন্তু ডিপ, পুরোটা ডিপ। ডাইন পাশে যেমন পুরোটা নরমাল, বাম সাইডে পুরোটা ডিপ। আপনার ডিপের ডোরের ভিতরে কিন্তু আপনি দেখেন লেয়ার আছে, 5টা লেয়ার আছে, এইভাবে বক্স করা আছে। এগুলো তো আপনারা অনেক বড় বড় কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। আর ভিতরেও 5টা তাক আছে এবং নিচে ডয়ার আছে। আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো ভাই কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি? হ্যাঁ, 12 বছর, অবশ্যই 12 বছর গ্যারান্টি থাকবে। যে গ্যারান্টি কার্ড আছে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। হ্যাঁ, গ্যারান্টি বই আছে। তারপরে যে জায়গায় লেখা আছে যে 12 বছর। তারপরে যে আপনার কোম্পানির এই যে দেখেন, আপনি এই যে এটা টাচ সিস্টেমটা কিন্তু এরকম জ্বলবে, এখানে এরকম জ্বলবে, এরকম জ্বলবে। আপনি যে এটা দেওয়া আছে। আচ্ছা, এটা কোম্পানির প্রাইস কত আপনারা দিচ্ছেন কত? এটা কোম্পানির প্রাইস হলো ৮৭,৪৯০ টাকা। ৮৭,৪৯০ হ্যাঁ, এমআরপি প্রাইস ২৭,০০০। আমরা কিন্তু ১৭,৫০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ১৭,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ৬৯,৯৯০
992 টাকা 992 টাকা 69992 মানে 20% ডেলিভারি এবং হচ্ছে 20% ডিসকাউন্ট প্লাস হচ্ছে ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি একদম ফ্রি। আচ্ছা কাস্টমারের আর আমরা অবশ্যই কিন্তু বাসার নিচতলা পর্যন্ত একদম ফ্রি। আর যদি কারো দরকার হয় যে উপরে উঠানোর জন্য 7 তলা 10 তলা সেই ক্ষেত্রে আমরা লেবার পাঠিয়ে দিব, সেই ক্ষেত্রে আপনারা আলাদা একটু খরচ দিবেন। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমরা এটা কথা বলি, মানে আপনারা বাসার নিচ পর্যন্ত ডেলিভারিটা করে দিয়ে জি জি জি। আচ্ছা ওকে, আমরা এটা দেখালাম ডাবল ডোরের, এটা হচ্ছে ভাই বলেছেন 563 লিটার 563 লিটার 563 লিটার। আচ্ছা নেক্সট আমরা কোনটা দেখবো? নেক্সট আমরা দেখাচ্ছি, দেখেন আরেকটা দেখাচ্ছি আপনার, এটাও কিন্তু 563 লিটার ডাবল ডোর, এটা ডিজিটাল ছাড়া আর হ্যাঁ ডিজিটাল ছাড়া, এটা টাচ ছাড়াটা। এটা 563 লিটার ইনভার্টার টেকনোলজি, 5 স্টার এনার্জি রেটিং, 100% কভার কন্ডেন্সার এবং কি আর 600 এ গ্যাস। অনেকে জিজ্ঞাসা করে ভাই এটা গ্যাস কি, এটা কন্ডেন্সার কি, সবকিছু বলে দিলাম এইজন্য। তো আমরা দেখাচ্ছি, দেখেন ডাইন পাশে লাগা, ডান পাশে হচ্ছে নরমালটা, হ্যাঁ নরমাল সাইড, দেখেন পুরোটা নরমাল সাইড। আচ্ছা হ্যাঁ, ডান পাশে নরমাল আর বাম পাশে হচ্ছে ডিপ। ভিতরে কিন্তু সিস্টেম কিন্তু একই সিস্টেম। আচ্ছা একই সিস্টেম, ওকে। এটাও আপনারা দেখছেন খুবই চমৎকার, যাদের আসলে যেটা পছন্দ হয়। এটার প্রাইস থাকছে এটাও 563 লিটার, হ্যাঁ 563 লিটার। এটা আপনার কোম্পানির প্রাইস থাকছে লাগে আপনার 82490 টাকা। আচ্ছা 82490 টাকা, 82490 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 16500 টাকা ডিসকাউন্ট এটা। আচ্ছা 16500 ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 65992 টাকা, 65992 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 563 লিটারের। এটাও নো ফ্রস্ট, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি সিস্টেম। আচ্ছা এরপরে আরো দুটো আছে পাশে, আমরা যদি এগুলো একটু দেখাই। তো এই পাশে তারপর দেখেন আপনি যে নন পোস্ট আটা দেখাচ্ছি, দেখেন বড়, এটা লাগে অনেকে বড় ফ্রিজে চায়, মানে সিঙ্গেল ডোরের ভিতরে বড় চায়। এটা হলো 430 লিটারের ফ্রিজ, 430 লিটারের ফ্রিজ। এটা মডেলটা হলো আপনার 4C0 SD XX ইনভার্টার টেকনোলজি, এটা অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ এই দেখেন আমি দেখাচ্ছি, নরমালটা দেখাই। এই দেখেন নিচেরটা পুরোটা নরমাল, দেখেন আপনার 4টা তাক আছে এবং কি উপরে আপনার চিল রুম আছে, দেখেন চিল রুম আছে, এই যে চিল রুম আছে, হ্যাঁ ওকে চিল রুম আছে। তারপরে এই দেখেন আপনার ডোরের ভিতরে কিন্তু অনেক সুন্দর পকেটগুলো দেওয়া আছে, দেখেন পকেটগুলো দেওয়া আছে অনেক সুন্দর আছে। আর নিচে কিন্তু একটা বক্স আছে, নিচেও একটা বক্স আছে, ওকে নিচে বক্স আছে। আচ্ছা ডিপটা দেখেন, একটু ডিপটা দেখাই। এই যে ডিপটা দেখাই, এই যে উপরেটা লাগে ডিপ, উপরেটা ডিপ, উপরে কিন্তু আইস বক্স আছে। এটা কিন্তু আইস, এটা আপনি ইচ্ছা করলে খুলে নিতে পারবেন এবং কি আপনি লাগাই নিতে পারবেন। হ্যাঁ। আচ্ছা এটার কোম্পানি প্রাইস কত, ডিসকাউন্ট প্রাইস কত? এটা কিন্তু দেখেন আপনার ডোরের ভিতরে কিন্তু পকেট আছে, ডিপের ডোরেরও পকেট আছে, ওকে। আচ্ছা আর উপরে কিন্তু ডিপে কিন্তু এলইডি লাইট আছে। আরেকটা জিনিস, এটা কিন্তু ডিপও এলইডি লাইট আছে, এই যে নরমালও লাইট আছে, এলইডি লাইট আছে এবং কি নরমালও লাইট আছে। আচ্ছা তো এটা কোম্পানির প্রাইস হলো 53990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 43192 টাকা, 43192। এটা হচ্ছে 43192 টাকা, মানে কোম্পানির ডিসকাউন্ট প্রাইস থেকে আমরা আবারো ফ্রিজটা দেখাই। এটা হচ্ছে 43192 টাকা কিন্তু আপনারা এত চমৎকার, এটাও ইনভার্টার টেকনোলজি নো ফ্রস্টের ভিতরে। আচ্ছা এরপর আমরা আরেকটা দেখাই, পরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। দেখেন আপনার 3H6 GDL ইনভার্টার টেকনোলজি গ্লাস ডোর, যেটা এটা লাগে আপনার গ্লাস ডোর। আচ্ছা তো আপনার এটা মডেল লাগে আপনার 3H6 GDL ইনভার্টার। এই দেখেন আমরা ভিতরটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার 386 লিটারের ফ্রিজ, 386 লিটার। আচ্ছা এই হচ্ছে দেখেন 386 লিটার হবে। ডিপটা আমরা দেখাচ্ছি, আর এই হচ্ছে আসলে নরমাল গুলো আবার দেখেন কত সুন্দর চিল রুম আছে। এটা হ্যাঁ, এটা দেখেন আপনি উপরে লিখে ডিপ সাইড, এটা লিখে আপনি আইস বক্স, আর এমন কি আপনি যেটা চিল রুম, এই যে চিল রুম, আর এই যে আপনার নিচে কিন্তু আপনার ড্রয়ার আছে, বক্স আছে। এটা 386 লিটার, 386 লিটার। আচ্ছা এটার প্রাইস কত রাখছেন? এটাও কিন্তু আপনি ডিপে লাইট আছে, ডিপ এলইডি লাইট হবে এবং কি নরমাল এলইডি লাইট হবে। আচ্ছা ওকে, তো এটা আমরা একটু দেখাই। তো এটার কোম্পানির প্রাইস হলো গিয়া 53990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 43192 টাকা, 43192 টাকা। জি আচ্ছা ওকে। পরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন এই পাশে 3E8, যারা ডয়ার সিস্টেম পছন্দ করে, যারা নিচে ডিপ পছন্দ করে, আচ্ছা তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য নিচে ডিপ হবে, উপরে নরমাল। হ্যাঁ দেখেন, আচ্ছা এই যে বক্স সিস্টেম হচ্ছে ডয়ার, মানে 3E8 এটা GDEN মডেল, ওকে দেখেন ভিতরটা দেখেন, দেখাই। এই হচ্ছে আসলে এটা হচ্ছে নরমাল, এটা কিন্তু উপরের দিকে নরমাল হবে, এটা উপরের দিকে নরমাল। আবার এই যে কিন্তু আপনার ডোরের ভিতরে কিন্তু পকেট আছে, দেখেন পকেট আছে, আর এখানে সবগুলো হচ্ছে বক্স সিস্টেম। হ্যাঁ আর এই যে উপরে নরমাল একটা আপনার বক্স আছে, আর এই যে দুইটা আছে, আর উপরে এলইডি লাইট আছে, আর চারটা কিন্তু আপনার আছে বক্স, 1 2 3 4 চারটা ডয়ার আছে। ডয়ারটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড়, আর সাথে একটা আইস ট্রে আছে উপরে। আচ্ছা আইস ট্রে আছে, ওকে। আচ্ছা এটা আমরা দেখছিলাম, এটার প্রাইস কত রাখছেন? এটার প্রাইস রাখতেছি ভাই কোম্পানি এমআরপি প্রাইস 45490 টাকা। আচ্ছা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36392 টাকা, 36392 টাকা। এটা হচ্ছে 358 লিটার, হ্যাঁ 9800, মানে 100 টাকা ডিসকাউন্টে। আচ্ছা আপনারা পাচ্ছেন 36392 টাকা। জি আচ্ছা ওকে। এই পাশে আরেকটা ফ্রিজ আমরা দেখাচ্ছি, আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। দেখেন আপনি 3B0 GDL ইনভার্টার টেকনোলজি,
এটা হলো 341 লিটারের ফ্রিজ, 341 লিটারের ফ্রিজ। আমরা এটাও একটু খুলে দেখাই। এটার উপরে হচ্ছে ডিপ হবে, এই যে উপরেটা ডিপে কিন্তু দেখেন প্রচুর জায়গা, অনেক জায়গা দেখেন। ডোরে কিন্তু এই যে ডিপে কিন্তু ডোরের ভিতরে পকেট আছে এবং কি নরমাল পকেট আছে। অনেকে কিন্তু ডোরের পকেট খোঁজে, মানে ডিপের ডোরে পকেট খোঁজে, তাদের জন্য এই ফ্রিজটা দেখেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নরমালের অংশ আর এটা হচ্ছে ডিপের অংশ। এটাও ইনভার্টার টেকনোলজি। জি জি। আচ্ছা, এটাও আমরা দেখাই। আর এগুলোতে কিন্তু এখন ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না, স্টেবিলাইজার লাগানো আছে, যে 5 স্টার এনার্জি রেটিং এবং কি ইনভার্টার টেকনোলজি। আর এই যে উইথ মানে বিল্ডিং করা আছে, স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, জায়গায় লেখা আছে অ্যান্টি ফাঙ্গাল। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অ্যান্টি ফাঙ্গাল করা আছে, মানে আপনার জীবাণু থেকে মুক্ত থাকবে আর এবং কি আপনার মরিচা ধরবে না, কিছু ধরবে না। হ্যাঁ। আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই? এটা কোম্পানি এমআরপি প্রাইস 42990 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 34392 টাকা, সাথে তো হোম ডেলিভারি ফ্রি। 392 টাকা। দেখেন সাথে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, আপনারা যেখানেই নেবেন। তো সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আরো অনেক কালেকশন কিন্তু আছে পারস ভাই, এরপরে কোনটা দেখাবেন? এখন আমরা দেখাচ্ছি 2E4 GDL একটি মডেল। আচ্ছা, ফুল মডেল। হ্যাঁ, যাদের জন্য যারা আছে নিচে ডিপ পছন্দ করে তাদের জন্য এই ফ্রিজটা আমি দেখাচ্ছি। এটা নিচে ডিপ বক্স, এটা হলো 268 লিটার, 268 লিটার। দেখেন উপরে কিন্তু নরমাল অংশ, পুরোটা নরমাল, নিচেরটা কিন্তু আপনার ডিপ অংশ। দেখেন 4টা ডয়ার আর সাথে উপরে আইস ট্রে আছে। মোট এটা নিয়ে আইস ট্রে নিয়ে 5টা আর কি। আচ্ছা আচ্ছা। তো এটা আমি দেখা দিচ্ছি, দেখেন আপনার এটা 268 লিটার, এটার মডেল হলো 2E4 মডেল। আচ্ছা, GDL মডেল। এটা কোম্পানি রেট 39990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31992 টাকা। 31992 টাকা, প্রায় 8000 টাকার মতো ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। ওকে, এরপরটা আমরা চলে যাব গ্লাস ডোরের ভিতরে। এই যে যারা আছে অনেকে আপনি সিঙ্গেল ডোরের ভিতরে বড় খোঁজে, তাদের জন্য এই ফ্রিজটা দেখেন। আপনি 3F5 GDEL ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। এই দেখেন আমি দেখাচ্ছি, উপরেটা লেগে ডিপ সাইড, এটা হলো ডিপ সাইড, পুরোটা ডিপ, নিচেরটা পুরোটা নরমাল। ওকে। হ্যাঁ, দেখেন। আচ্ছা, দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু 380 লিটারের ফ্রিজ, 380 লিটার। অফার প্রাইস কত থাকবে এটা? হ্যাঁ, এটা কোম্পানির প্রাইস হলো কি আপনার 46490 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 37192 টাকা, 37192 টাকা। হ্যাঁ, এগুলো কালার দেওয়া যাবে, কালার আছে। যারা ফুল টুল পছন্দ করেন না তাদের জন্য গোল্ডেনের ভিতরে কালার আছে, অন্য ফুলও আছে, এটার ভিতরে অন্য ফুল আছে। আর এই যে এটা হলো 3D8 GDL একটি মডেল দেখাচ্ছি, এটাও ইনভার্টার টেকনোলজি এবং কি 100% কপার কন্ডেন্সার আর 600 এ গ্যাস। এই দেখেন আমি ভিতরটা দেখাচ্ছি। টেকনোলজির আরেকটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে ডিপ। এদের উপরটা ডিপ অংশ, নিচেরটা নরমাল অংশ। নিচেরটা নরমাল। এটা 348 লিটারের ফ্রিজ, 348 লিটারের ফ্রিজ। আচ্ছা, 348 লিটার হবে। জি। ওকে, এটা আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ভাই গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে, প্রত্যেকটা ফ্রিজের সাথে গ্যারান্টি, অফিশিয়াল গ্যারান্টি। বাংলাদেশে যে কোনো প্রান্ত থাকেন ওই জায়গাতে সার্ভিস পাবেন। অনেকে বলে যে ওই জায়গাতে কিনবেন, আমরা সার্ভিস কিভাবে পাবেন? আসলে শোরুমের থেকে সার্ভিস পাওয়ার কিছু নাই, প্রত্যেক জেলায় সার্ভিস পয়েন্ট আছে, প্রত্যেক জেলায় সার্ভিস পয়েন্ট আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এটা আপনারা দেখতে পারেন, এটা কোম্পানির প্রাইস 44990। হ্যাঁ, এটা হলো কোম্পানির মডেল নাম্বারে লেগে 3D8 GDL। এটা কোম্পানি এমআরপি প্রাইস হলো 44990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35992 টাকা। 35992 টাকা, প্রায় 9000 টাকার মতো একটা ডিসকাউন্ট পাচ্ছেন। এটার ভিতরে কিন্তু আরেকটা কালার, মানে এই সেম মডেলে কিন্তু আরেকটা কালার এটা। আচ্ছা, মানে সেম জিনিস, জাস্ট এটা ফুলের ভিতরে। এই দেখেন ভিতরটা দেখাচ্ছি আমি, দেখেন। আচ্ছা, প্রাইসও সেম থাকবে। হ্যাঁ, প্রাইস সেম, সব কালারের জন্য কোনো দাম ওঠার মানে কম বেশি নাই। আচ্ছা আচ্ছা, সেম জিনিস, জাস্ট কালার হচ্ছে এটা ফুলের ভিতরে, ওইটা গোল্ডেন কালারের ভিতরে। তো যেটা নিতে এটাও সেম রেট, আপনার এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে 35992 টাকা, 348 লিটারের। আচ্ছা, এরপরে আমরা যদি যাই, এরপরে এটা দেখেন আপনার 3B0 GDEN একটি মডেল। আচ্ছা, এটা ইনভার্টার টেকনোলজি। দেখেন আপনার 341 লিটারের ফ্রিজটি দেখাই আমি, 341 লিটার। আচ্ছা, এই পাশে এটা লাগা ডিপ অংশ, উপরেরটা ডিপে কিন্তু যেটা দেখেন আপনার পকেট আছে, সুন্দর অনেক ইউনিক একটা ডিজাইনের পকেট। দেখেন আবার এমনকি আপনার নরমাল অংশ কিন্তু ডোরের ভিতরে পকেট আছে, ইউনিক ডিজাইনের। দেখেন। আচ্ছা আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস, কোম্পানির প্রাইস হচ্ছে এটা 3B0 GDEN একটি মডেল, এটা কোম্পানি এমআরপি প্রাইস 43490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 34792 টাকা, 34792 টাকা, 92 টাকা। আচ্ছা, ওকে। সাথে কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে, হোম ডেলিভারি ফ্রি থাকবে। ভাই, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় একটু ঠিকানাটা বলুন। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানাটা উত্তরা আজমপুর, শাহ কবির মাজার রোড, চালাবন, চৈতি গেমসের ঠিক উল্টা পাশে। আচ্ছা, মানে আপনারা এই আজমপুর, উত্তরা আজমপুর থেকে নেমে পূর্ব পাশে রিকশায় চলে আসবেন, এটা হচ্ছে চালাবন চৈতি গার্মেন্টস। হ্যাঁ, যারা অনেকে তো গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে আসলে অবশ্যই আপনার পূর্ব পাশে শাহ কবির মাজার রোডে ঢুকলেই হবে। চালাবন চৈতি যারা গাড়ি নিয়ে আসে বা বাইক নিয়ে আসে তাদের উদ্দেশ্যে আমরা বলবো আপনারা গুগল ম্যাপে চালাবন চৈতি গার্মেন্টস লিখবেন, অত না আমাদের ইবি ইলেকট্রনিক্স বাজার বিডি দিলেও সার্চ দিলেও এসে পড়বে। ইলেকট্রনিক্স বাজার বিডি। হ্যাঁ, আচ্ছা, গুগল ম্যাপে ইলেকট্রনিক্স বাজার বিডি দিলেও আইসা পড়বে গুগল ম্যাপে। এরপরে আমরা কোনটা দেখছিলাম? হ্যাঁ, এটা লাগে 3B0 ইনভার্টার
3B0 ইনভার্টার, এটা দেখেন আপনার এটা আমি এটা দেখাচ্ছি আপনার, এটা লাগে GDX মডেল, এটা 341 লিটার, 341 লিটার। এই যে উপরেটা ডিপ অংশ, ডিপের অংশ, আর নিচেটা নরমাল অংশ। ভিতরে অনেক প্রচুর জায়গা, কিন্তু ভিতরে অনেক জায়গা, পিছন দিকে অনেক গভীর, দেখেন পুরো হাত চলে যাচ্ছে, অনেক জায়গা। ওকে, এটাও দেখতে পারেন। এটার ডিসকাউন্ট প্রাইস থাকছে কত? এটা কোম্পানির ডিসকাউন্ট প্রাইস পড়ছে লাগে আপনার 33,992 টাকা, আর কোম্পানি এমআরপি প্রাইস হলো 42,490 থেকে ডিসকাউন্ট দিয়ে এখন 33,992 টাকা। আচ্ছা, গ্লাস ডোরের ভিতরে। আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে 1B6। অনেকে ডোয়ার সিস্টেমের কথা জিজ্ঞাসা করে যে ভাই ডোয়ার সিস্টেম কি অল্টারনেট হয় না? হ্যাঁ, অল্টারনেট হয়, অনেক হয়, কিন্তু সব মডেলের রাখার মানে হয়, মডেলের তো আসলে অভাব, হ্যাঁ মডেলের অভাব নাই। সব হচ্ছে ডিপ হচ্ছে নিচে হবে 4টা বক্স করা। ওকে, এটা আপনারা ডিপটা দেখছেন, আর এই হচ্ছে নরমালটা। ওকে, এটা কত লিটারের হবে ভাই? হ্যাঁ, এটা হইলে কি আপনার আচ্ছা, 252 লিটার, 252 লিটার আপনার। হ্যাঁ, এটা লাগে 2B6 GDX মডেল, এটা কোম্পানি এমআরপি প্রাইস 36,190 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 29,192 টাকা। আচ্ছা, 29,192 ডিসকাউন্ট প্রাইস। এরপরে আমরা যদি আরেকটা দেখাই, এটা হলো 2D480 মডেল, 2D4 GDL, এটা এমআরপি প্রাইস 36,990 টাকা। আচ্ছা, হ্যাঁ, আমরা ভিতরটাকে দেখাই, পরে ডিসকাউন্ট প্রাইসটা বলি। এই হচ্ছে ডিপ, এই দেখেন, এটা হলো ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, নিচে হচ্ছে নরমাল অংশ। ওকে, আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস আমরা বলে দিচ্ছি। আর সবগুলোর সাথে 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকছে, 12 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আপনার ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড সম্পূর্ণ ভিতরেই থাকবে, আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটার মডেল হচ্ছে 2D4 GDL, এটা কোম্পানি এমআরপি প্রাইস 36,990 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,592 টাকা। 29,592 টাকা। ওকে, এরপরে আরো একটা ফ্রিজ আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার। এই দেখেন, এটা 3X7 GDL একটি মডেল। আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজের ভিতরে কিন্তু কালার আছে। আচ্ছা, কালার আছে প্রত্যেকটা। আর আসলে একটা মডেলে একটা করে আমরা ডিসপ্লে করি, এতগুলা ডিসপ্লে দেওয়ার আমাদের সম্ভব না। দেখেন তাই কত মডেল, এত মডেল। আচ্ছা, ওকে, এরপরে দেখেন 3X7 GDL একটি মডেল দেখাচ্ছি, দেখেন ভিতরের অংশ দেখেন। এটা কত লিটারের হবে? এটা লিটারটা হলো আপনার 307 লিটার। 307, এটা 307 লিটার। দেখেন, এটা ডিপও কিন্তু পকেট আছে এবং নরমালও পকেট আছে, এবং ভিতরে দেখেন অনেক গভীর জায়গা, কিন্তু অনেক গভীর জায়গা। ওকে, চড়া কিন্তু অনেক, পাশে অনেক বড় আছে। এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা পছন্দ হয়। জি, আচ্ছা, সেক্ষেত্রে এটার 3X7 GDL মডেল, এটা এমআরপি প্রাইস 39,990 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,992 টাকা। 31,992 টাকায় 307 লিটার। ওকে, এটাও কি সেম মডেল নাকি? না, এটা আরেকটা মডেল, এটা 2 and 5 এর ভিতরে। এটা হলো GDX, আমার GDL ও আছে, সমস্যা নাই, আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, আমাদের কাছে আছে। আসলে সবকিছু সব মডেলগুলো ডিসপ্লে দেওয়া সম্ভব হয় না, একটা করে জায়গা স্বল্পতার কারণে। নিচে হচ্ছে নরমাল, উপরে হচ্ছে ডিপ। আচ্ছা, এটা কত লিটার হবে? এটা লাগে আপনি 316 লিটার। দেখেন, এই যে প্রত্যেকটা লিটার কিন্তু লেখা আছে বডি গায়ে। হ্যাঁ, প্রত্যেকটা সবকিছু লেখা আছে বডি গায়ে। 316 লিটারের ভিতরে হবে। দেখেন, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, অনেক প্রচুর জায়গা কিন্তু। আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইস থাকছে কত ভাই ডিসকাউন্ট প্রাইস? এটা কোম্পানি এমআরপি প্রাইস 37,990 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 30,392 টাকা। 30,392 টাকা, 20% ডিসকাউন্ট। 20% ডিসকাউন্ট। আচ্ছা, এরপরে আমরা আরো একটা ফ্রিজ এটা দেখাচ্ছি 3A2 CRX মডেল। আচ্ছা, তাই CRX মডেলটা আমরা দেখাচ্ছি। অনেকে কিন্তু এটা অনেক ব্যাপক চাহিদা, কিন্তু অনেক সময় আমরা দিতে পারি না, কারণ কোম্পানিতে কিন্তু সব সময় সব ধরনের মডেলগুলো থাকে না। আচ্ছা, এটা ডিপ হবে। হ্যাঁ, এই যে উপরেটা ডিপ, দেখেন অনেক প্রচুর জায়গা, কিন্তু নিচেও দেন আপনি নরমালে প্রচুর গভীর জায়গা। নরমাল, ওকে। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এটার প্রাইস কত থাকছে ডিসকাউন্ট ভাই? এটা কোম্পানির প্রাইস থাকতেছে 36,990 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি 29,592 টাকা। 29,592 টাকা। ওকে, আচ্ছা, তো এটার সেম মডেল, কিন্তু এটা হলো বিসিএম ডোর, এটা হলো গ্লাস ডোর, মানে সেম জিনিস। জি। আচ্ছা, প্রাইস কি কেমন হয়? সেম না, প্রাইসটা গ্লাস ডোর যেটা, এটা একটু প্রাইস একটু বেশি থাকে। জি, আচ্ছা, ওকে। তো এটা 3A2 GDL এর মডেল, এটা 5 স্টার, প্রত্যেকটা কিন্তু 5 স্টার এনার্জি রেটিং। আচ্ছা, আর এটা 312 লিটার। হ্যাঁ, এটা 312 লিটার হবে। এটাও এর আগেটা দিয়েছি 312 লিটার, এটাও 312 লিটার, কিন্তু মডেল কিন্তু সেম, শুধু এটা GDEL আর এটা GD CRX, এই আর কি। 312 লিটারের এটা আমরা যদি দেখাই, কোম্পানির প্রাইস হচ্ছে, এই দেখেন ভিতরটা দেখাই। একটু আগে ভিতরে দেখাইনি, এই হচ্ছে ভিতরে, নিচে হচ্ছে নরমাল, উপরে হচ্ছে ডিপ। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন ডিসকাউন্ট প্রাইস? হ্যাঁ, এটা কোম্পানির প্রাইস হলো কি 41,490 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি 33,192 টাকা। 33,192 টাকা। আচ্ছা, ওকে। এই যে আরেকটা দেখাচ্ছি 3X NEX, মানে XX আর কি। এটা কোম্পানি এমআরপি প্রাইস 37,490 টাকা। এটা কিন্তু 337 লিটারের ফ্রিজ। যারা একটু ডিপটা একটু ছোট চায়, তাদের জন্য এই ফ্রিজটা দেখেন। এটা ডিপটা ছোট, হ্যাঁ, নরমালটা কিন্তু অনেক বড় আছে। জি, আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস কত থাকছে ভাই? এটা কোম্পানির প্রাইস থাকতেছে 37,490 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 29,992 টাকা। 29,992 টাকা। আচ্ছা, ওকে। এপাশে আরো একটা ফ্রিজ দেখছি আমরা। এই দেখেন, একটা ফ্রিজ দেখেন 1F3 GDL। ফ্রিজটা কিন্তু আপনি দেখেন অনেক সুন্দর একটা কালার, এই দেখেন, চমৎকার একটা কালার। এই দেখেন ভিতর অংশটা দেখায়।
1F3 এটা 176 লিটার ফ্রিজ, 176 লিটার, 76 লিটার জি। এটা হলো ডি ফাংশন নরমাল অংশ, নরমাল অংশ। আচ্ছা, তো এটার প্রাইস কেমন রাখছেন ডিসকাউন্ট? এটা কোম্পানির প্রাইস হলো আপনার 29,990 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি 23,992 টাকা। আচ্ছা ওকে, এরপরে আরো একটা ফ্রিজ আমরা দেখাই, এটা কত লিটারের? হ্যাঁ এটা হলো এটা 223 লিটারের ফ্রিজ, 223 লিটারের ফ্রিজ। দেখেন আপনার 2B3, এটা কিন্তু ডিপে যে এলইডি লাইট আছে, এলইডি লাইট আছে, হচ্ছে নরমাল, নরমাল লাইট আছে, এলইডি লাইট আছে। আচ্ছা আচ্ছা, দেখেন আপনার ডিপ আর নরমাল কিন্তু 50-50 পুরো। এটার প্রাইস কত রাখছেন ভাই 50-50 রেট? এটার প্রাইসটা হলো আপনার 33,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 26,792 টাকা, 26,792 টাকা জি। আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা দেখাবো, সেম ফ্রিজে নাকি এটা সেম প্রাইস? এটা সেম প্রাইস না, হ্যাঁ সেম প্রাইসই, আর একটু এটা কম আছে। এটা লাগে 213 লিটার আর কি, 213 লিটারের 213 লিটারের ফ্রিজ, এটা গ্লাস ডোর। দেখেন আপনি ভিতরে যে 50-50, এটা হলো উপরেরটা ডিপ অংশ, নিচেরটা নরমাল অংশ, নরমাল অংশ। ওকে 50-50 পুরো। আচ্ছা 50, এটা জিডিএল মডেল 213 লিটারের, এটা 3A2 জিডিএল মডেল। আপনি এটা কোম্পানির প্রাইস 33,490 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি 26,792 টাকা, 26,792 টাকা। ওকে আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব। এরপরে এপাশে আরো একটা ফ্রিজ আমরা দেখছি, এটা 2A3 মডেল, হ্যাঁ 213 লিটার, 33,290 টাকা। এটা লাগে জিডিএক্স, এটা যেমন জিডিএল, এটা জিডিএক্স একবারে আনকমন কালার। ওকে এটাও দেখতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে ডিপ কি উপরে, এদের উপরেরটা ডিপ অংশ, উপরেরটা ডিপ অংশ, নিচেরটা নরমাল অংশ, নিচেরটা হচ্ছে নরমাল অংশ। ওকে এটাও আপনারা দেখতে পারেন। এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, আমরা একটু ডিসকাউন্ট প্রাইসটা বলে দিই। এটার কোম্পানির প্রাইস হলো আপনার 33,290 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 26,632 টাকা। ওকে এটাও সেম রেট জি, মানে আগে যেটা দেখিয়েছি সেম রেট 26,632 টাকা, 26,632 টাকা। আচ্ছা এরপরে আমরা যেটা দেখাচ্ছি, এটা 1D4 জিডিএল একটি মডেল, 157 লিটার, হ্যাঁ 157 লিটার। এই দেখেন আপনি এটা ভিতর অংশটা দেখাই, উপরেরটা হলো ডিপ অংশ, নিচেরটা নরমাল অংশ। এই দেখেন এটা হলো উপরেরটা ডিপ অংশ, নিচেরটা নরমাল অংশ, নরমাল অংশ। ওকে এটা দেখতে পারেন 157 লিটার, ছোট ফ্যামিলির জন্য মাত্র ডিসকাউন্ট প্রাইস থাকছে 20,992 টাকা। হ্যাঁ কোম্পানির প্রাইস হলো 26,190 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 20,952 টাকা, 52 টাকা, 20,952 টাকা। আরটা দেখাচ্ছি 1B6 জিডিএল একটি মডেল, 1B6 এটা কত লিটার? এটা লাগা 132 লিটারের ফ্রিজ, 32 লিটার, 132 লিটার। ওকে এটাও আমরা দেখাই দিচ্ছি। আচ্ছা উপরেরটা ডিপ অংশ, নিচেরটা নরমাল অংশ, নরমাল অংশ। ওকে ডিপ আর হচ্ছে নরমাল। এটা ডিসকাউন্ট প্রাইস কত থাকছে? এটা ডিসকাউন্ট প্রাইস পড়তেছে 20,552 টাকা, 20,000, এটা 132 লিটার, হ্যাঁ 1B6 মডেল। আচ্ছা এরপর আমরা কিছু ডিপ দেখাই দিই। হ্যাঁ আমরা ডিপ একটু দেখাই দেই। দেখেন আপনারা আমাদের কাছে কিন্তু ডিপের অনেক কালেকশন আছে। আচ্ছা ডিপের কিন্তু সবগুলোই আমরা কিন্তু আরেকটা আমাদের কিন্তু 12,000 টাকার ভিতরে ফ্রিজ আছে, আবার 9,000 টাকার ভিতরে ফ্রিজ আছে, 9,000 টাকার 9,000 ভিতরে ফ্রিজ আছে জি। না ডিপ ফ্রিজ না, এটা লাগে আপনার নরমাল ছোট ফ্রিজ, নরমাল ফ্রিজ। কারণ যদি কমে লাগে আপনার 9,000 টাকার ভিতরে। হ্যাঁ এই যে যেমন সামনে আমাদের যে আমি দেখা দিচ্ছি, দেখেন এই যে এটা আছে, এটা ব্যাচেলর ফ্রিজ বলে। এটা লাগে 1X1, এটার লিটার লাগে আপনার এই যে দেখেন লিটার 101 লিটার, 101 লিটার, 101 লিটার। অনেক ব্যাচেলর অথবা ফার্মেসিতে ইউজ করার জন্য উপরে ছোট একটা ডিপ আছে। হ্যাঁ অনেকে হস্টেলে ইউজ করে অথবা ব্যাচেলর ভাবে ইউজ করে, তাদের জন্য ফ্রিজটা। এই যে এটা কিন্তু ডিপ, এটা লাগে ডিপ, এটা ডিপ, আর এটা নিচেরটা হলো নরমাল পুরোটা। আচ্ছা আচ্ছা ওকে এটা দেখতে পারেন। এটার প্রাইস এটাও কিন্তু 12 বছরের গ্যারান্টি, সবগুলাই 12 বছরের গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি। এটার কোম্পানির প্রাইস হচ্ছে 15,990, কোম্পানির প্রাইস 15,990 টাকা, ডিসকাউন্ট রাখতেছি 12,792 টাকা, 12,792 টাকা। ওকে এটা ছোট আরেকটা আছে, যারা লাগে দরকার হয় তারা আমাদের আলাদা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আমরা একটু ডিপ দেখাই এখন, ডিপ ফ্রিজ যারা নিতে চায়। হ্যাঁ এই যে আমরা ডিপ ফ্রিজার একটা দেখাচ্ছি, দেখেন ডিপ ফ্রিজ ছোট থেকে শুরু করলাম আমরা। দেখেন 125 লিটার, 125 লিটারের ফ্রিজটি। আচ্ছা এটা 125 লিটার, হ্যাঁ 25 লিটার। দেখেন এটা ভিতরে অনেক জায়গা দেখেন, আর তালার গেটআপটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে নিচের কাটিংটা কিন্তু অনেক সুন্দর, এই যে তালার সিস্টেমটা। তো এটার কোম্পানি এমআরপি প্রাইস 23,990 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 19,192 টাকা, 19,192 টাকা ডিসকাউন্ট প্রাইস। কোম্পানি আমার প্রাইস 23,990 টাকা কিন্তু 100। এটা কত লিটার? এটা হলো 125 লিটার, 25 লিটার 1B5 মডেল। এটা এরপরে যেটা আমরা দেখাচ্ছি, এরপর দেখাচ্ছি, দেখেন আপনার এটা কিন্তু আসলে খুবই চমৎকার, মনে হচ্ছে যে এটা ঢেউ আছে, মানে আছে, মানে ডাল, কিন্তু আসলে ডাল না, কিন্তু এটা কিন্তু সমান, কিন্তু সমান। আচ্ছা আচ্ছা ওকে এটা হচ্ছে কত লিটার হবে? 146 হ্যাঁ এটা 146 লিটারের একটা ফ্রিজ। এটা মডেল হলো 1D5 জিডিএল LX এর কারণে এটা LX, এই মডেলে LX, এই কারণে এটা একটু অন্য আরেকটা আছে আমাদের দাম কম, এটা একটু বেশি। এটা কোম্পানি এমআরপি 27,490 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 21,992 টাকা, 21,992 টাকা, 146। এটাও কিন্তু 146 লিটার, এটার দামটা একটু কম আছে, কারণ এটা LX আর এটা শুধু জিডিএল। আচ্ছা খুব একটা কম না, তো এটা হলো 1D5 জিডিএল। এর ভিতর অংশটা দেখাই, এটা ভিতরে কিন্তু আপনার এলইডি লাইট আছে, ফয়েল দেওয়া এলইডি লাইট, সবগুলো ওয়ালটনের সবগুলোর ভিতরে ফয়েল দেওয়া আছে,
এলইডি লাইট আছে, এটাও দেখছেন, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা কোম্পানি এমআরপি প্রাইস 26990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 21592 টাকা। 21592, 146 লিটার। এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে 205 লিটার। এরপর দেখাচ্ছি আপনি দেখেন এই যে একটা উপরে দেখেন এলইডি লাইট। আচ্ছা, এটার ভিতরে ফয়েল আছে, এটাও দেখছেন খুবই চমৎকার। এটা 205 লিটারের ফ্রিজ আপনি দেখেন, আর প্রত্যেকটা কিন্তু বিল্ডিং করা সিস্টেম ব্লাজার দেখেন যে লেখা আছে, ওইগুলাতে এখন বিল্ডিং করা লাগে না। আর 100% কভার কন্ডেন্সার, 100% কভার কন্ডেন্সার, আর 600 এর গ্যাস থাকবে প্রত্যেকটার ভিতরে। কালারটা কমে চমৎকার। এটা 205 লিটারের ভিতরে প্রাইস থাকবে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 25992 টাকা থাকবে, 25992 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর। ওকে, আচ্ছা এরপরটা এটাও কি 205? হ্যাঁ, এটাও 205 লিটার, সেম প্রাইসই। আচ্ছা, শুধু কালারটা ভিন্ন, জাস্ট কালারটা ডিফারেন্ট, সেম প্রাইসই। আর 100% কভার কন্ডেন্সার, আর 600 এর গ্যাস, এবং কি স্টেবিলাইজার লাগবে না। আগে কিন্তু স্টেবিলাইজার ইউজ করা লাগতো, এখন কোনো লাগবে না। আর আপনি সর্বোচ্চ 120 থেকে 150 টাকা আপনার বিদ্যুৎ সাশ্রয় আপনি কিন্তু সারা মাস চালিয়ে নিতে পারবেন। সারা মাস 100 থেকে 150 টাকা। হ্যাঁ, 100 থেকে 120 টাকা, 130 টাকা এরকম আছে, এই হাইস্ট এর। জি। আচ্ছা, ওকে, এরপরে আমরা দেখব ওয়ালটনের সবচেয়ে বড় যেটা, এটা মানে 300 লিটার না? এটা 300 লিটারের ফ্রিজ দেখেন, আমরা দেখাচ্ছি আপনার ভিতরটা দেখাই। আপনি হ্যাঁ ডাবল, এর ইচ্ছা করলে আপনি এক ডোর উঠাতে পারবেন, অথবা যদি ইচ্ছা করেন দুই ডোর উঠাতে পারবেন, যখন যেটা দরকার আপনি উঠাতে পারবেন। খুবই চমৎকার। দেখেন ডাবল ডোরের ডিপ ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর মাঝখানে হচ্ছে কিন্তু এরকম খুব সুন্দরভাবে ইয়া দেওয়া আছে, এটাও দেখতে পারেন, ভিতরে ফয়েল দেওয়া আছে, খুবই চমৎকার। ডাবল ডোরটা একটু আটকাবেন ভাইয়া। ডাবল ডোরের কালার কি একটাই আছে? এটা দুইটা কালার আছে। আচ্ছা, দুটো কালার হবে, এটা মাছ হবে, আর এই যে এটা আছে, আচ্ছা ব্লু কালার আছে। কালার হয় তিনটাই মানে আমাদের কাছে আবার তো বর্তমানে স্টকে আছে, দুইটা अवेलेबल আছে। এটার দাম কত রাখবেন ভাইয়া? এটার 300 লিটারের প্রাইস পড়বে আপনার কোম্পানি আমার প্রাইস 39490 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 31592 টাকা। 31592 টাকা। ওকে, এরপরে আমরা যেটা দেখাবো এটা কি 300 লিটার? জি, এটা হলো আপনার এটা হচ্ছে 255 লিটার। এটা 255 লিটার। হ্যাঁ, এটা ইউলি কালার দেখেন, ইউলি কালারের ভিতরে অনেক সুন্দর একটি ফ্রিজ, চমৎকার। দেখেন কালারটা চমৎকার, খুবই চমৎকার। এই দেখেন ভিতরের অংশটা দেখাই আমি। আচ্ছা, বাস্কেটটা কিন্তু অনেক সুন্দর দেন, প্লাস্টিকের বাস্কেট দেওয়া। এটা চাইলে আপনি খুলেও রাখতে পারবেন। এটা খুলে নিতে পারবেন, প্রত্যেকটা ফ্রিজের সাথেই আপনি দেওয়া আছে, আপনি খুলে নিতে পারবেন। 255 লিটার। হ্যাঁ, এটা 255 লিটার, কালো কালারের, খুবই চমৎকার দেখতে। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া? এটার প্রাইস কোম্পানি এমআরপি প্রাইস হলো 37990 টাকা। এটার মডেল হলো 2E5 GDL। এটা এমআরপি প্রাইস 7990 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 30392 টাকা। 30392 টাকা আপনি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে এগুলো আপনারা মানে মোটামুটি ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন? হ্যাঁ, সারা মানে ঢাকার ভিতরে এবং গাজীপুরের ভিতরে, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এগুলো ফ্রি হোম ডেলিভারি একদম আপনাদের বাসার নিচতলা পর্যন্ত, যে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা পৌঁছে দিব। তো এরপরে আমরা আরো কয়েকটা খারাপ ফ্রিজ দেখাই দিচ্ছি। জি, এই পাশে আপনারা যেটা দেখবেন এটা দেখেন, এটা নন ফ্রস্ট ফ্রিজ। এটা লাগে আপনার 217 লিটার একটি ফ্রিজ। এটা মডেল 217 লিটার, এটা মডেল 2A7 GDL একটি মডেল। এই যে অনেকে আপনি নন ফ্রস্ট পছন্দ করে, ছোটর ভিতরে নন ফ্রস্ট চায়, তাদের জন্য এই ফ্রিজটা দেখেন। এই দেখেন এটা লাগে ডিপ সাইড, এটা ডিপ, এই যে কুলিং হবে এই জায়গা থেকে, আপনি দেখেন এই যে কুলিং সিস্টেম আছে। খুবই চমৎকার। দেখেন এই নিচে নরমাল সাইড, এই যে আপনার ডোরে কিন্তু পকেট আছে, মানে দুটোটা ডোরে পকেট আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন ভাইয়া? ডিসকাউন্ট প্রাইস? এটা কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে 35490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 28392 টাকা। 28392। ওকে, আচ্ছা এরপরে আমরা আরো এই দেখেন আটা ফ্রিজ দেখাচ্ছি, 2S2 CRX ইনভার্টার টেকনোলজি। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। এই যে আল্ট্রা এনার্জি সেভার, 5 স্টার এনার্জি রেটিং, আর 600 ডে গ্যাস, 100% কভার কন্ডেন্সারের ফ্রিজ। এই দেখেন আপনি উপরে লেগে ডিপ সাইড, নিচে নরমাল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার একটা ফ্রিজ, যাদের পছন্দ হয়। এটার প্রাইস কেমন রাখছেন ভাইয়া? এটা কোম্পানির এমআরপি প্রাইস হলো আপনার 35990 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 28792 টাকা। 28792 টাকা। 792 টাকা। এটার ভিতরে কিন্তু গ্লাস ডোরও আছে। গ্লাস ডোরও আছে। এটা লাগে BCM ডোর, আমরা গ্লাস ডোর দিতে পারবো, আমাদের কাছে সবই আছে। পরে দেখেন 2S2 আরেকটা মডেল দেখাচ্ছি, এই দেখেন। আচ্ছা, এই পাশে আরো একটা আছে। হ্যাঁ, এটা লাগে আপনার GD ENটা কিন্তু সব সময় থাকে না, তারপরে আমাদের কাছে এই দেখেন কাঙ্ক্ষিত মডেলগুলো দেখাচ্ছি আমি। ইনভার্টার টেকনোলজি, দেখেন ইনভার্টার টেকনোলজি। এটা লিটারটা লিটার 282 লিটার। 282 লিটার। এই দেখেন উপরে লিখে ডিপ সাইড, নিচেটা নরমাল সাইড। এই দেখেন আপনি ডিপের ডোরে, নরমালের ডোরে কিন্তু পকেট আছে, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে। ভিতরে কিন্তু অনেক প্রচুর ইয়া কিন্তু গভীর, কিন্তু জায়গা কিন্তু প্রচুর জায়গা। 282 লিটার। প্রাইস থাকবে 30792 টাকা। জি, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যেটা এরপরে 2X1 GDEL একটি মডেল। এই দেখেন আপনি এটা ভিতরটা দেখাই। আচ্ছা, এই হচ্ছে ডিপ, এই উপরেটা হলো নরমাল সাইড, নিচেটা ডিপ। নিচেটা হলো ডিপ। এটা নিচে 4টা ডয়ার থাকবে, ডিপ। আর প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু ভাই আপনার আছে, আপনার ডিম কেস এবং কি আইস বক্স,
সবকিছু দেওয়া থাকবে থাকবে জি অনেক আছে যে এগুলো তো বলো না বাইকে রেখে রাখা দেয় নাকি আচ্ছা রাখা দিবেন প্রত্যেকটা ফ্রিজের সাথে যা আছে তাই আমরা আপনারা পেয়ে যাবেন 223 লিটারের দাম কত এটার ভাইয়া এটা 2x1 এটা লাগে মডেল লাগে 2x1 223 লিটার এটার কোম্পানি এমআরপি প্রাইস 33990 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 27192 টাকা 27192 টাকা ওকে এটা দেখাচ্ছি 2n5 আচ্ছা 2n5 এটা এমআরপি প্রাইস হলো কি আপনার 37990 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 30392 টাকা এটা 316 লিটার হ্যাঁ 316 লিটার ফ্রিজ এই দেখেন ভিতরটা দেখাই আচ্ছা এটার ভিতরে হচ্ছে এই হচ্ছে ডিম এই যে আইস বক্স এই যে ডিম ট্রে এবং কি ভিতরে জায়গা দেখেন ভিতরে অনেক প্রচুর গভীর আচ্ছা এরপরে আমরা আর দুটো ফ্রিজ দেখাবো এই পাশে আরেকটা আছে এই দেখেন 3x9 এটা উপরে নরমাল সাইড দেখেন অনেক সুন্দর দেখেন জায়গা নরমাল নিচে হচ্ছে এই যে নিচে লেগে ডিপ থাকবে বক্স সিস্টেম তিনটা বক্স থাকবে ওকে এটা দেখাই দি কত লিটারের হবে এটা হ্যাঁ এটা লিটারটা হলো আপনার 309 লিটার 309 লিটার 3x9 GDL এটা কোম্পানি আমার প্রাইস 40990 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি 32792 টাকা 792 টাকা তো লাস্ট আরেকটা ফ্রিজ দেখে শেষ করব এটা আপনারা দেখছেন হ্যাঁ 3B0 GDX ইনভার্টার টেকনোলজি এটা ফ্রিজে হ্যাঁ ইনভার্টার 341 লিটার ফ্রিজ দেখেন আপনার ভিতরে কিন্তু অনেক গভীর জায়গা দেখেন অনেক গভীর আচ্ছা অনেক গভীর এটা হচ্ছে নরমাল আচ্ছা তো মোটামুটি এই ছিল তো ভাই এগুলো আপনারা কাস্টমার আপনাদের দোকানে এসে দেখেও নিতে পারবে অথবা অনলাইনেও নিতে পারবে হ্যাঁ আপনি ফোন করলে আমাদের কাছে শুধু ফোন করলেই হবে এবং আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি লক করে ছবিগুলো দেখতে পারেন আমরা আপনাকে ফটো উঠিয়ে পাঠিয়ে দেব অথবা আপনি ভিডিও করে দেখতে পারবেন দেখে আপনি অর্ডার করলে আমরা প্রোডাক্টটা পৌঁছে দেব 7 দিনে খোলা থাকে সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা থাকবে সকাল কয়টা থেকে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত 8টা পর্যন্ত খোলা থাকে তো আপনারা যারা আসলে কারণ বর্তমানে ওই যে রাত মানে সরকার গভর্নমেন্ট নিয়ম করে দিয়েছে 8টা গভর্নমেন্ট নিয়ম যে অনুযায়ী থাকবে সেই অনুযায়ী আপনারা অনলাইন খোলা থাকবে আপনারা রাতে ফোন দিয়ে অর্ডার আপনি ফোন করলে আমাদেরও সব সময় ফোন খোলা থাকবে আপনি অর্ডার করতে পারেন ফোনে যে কোনো সময় আপনি ফোন করে দেখে নিতে পারবেন দেখে শুনে আপনারা চাইলে যাদের যেই ফ্রিজটা পছন্দ হয় ইলেকট্রনিক্স বাজার থেকে আপনারা কালেক্ট করতে পারেন তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা আপনাদেরকে ডিপ ফ্রিজ দেখাবো ডিপ ফ্রিজে কিন্তু 20% ডিসকাউন্ট চলছে যারা কুরবানির ঈদ উপলক্ষে ওয়ালটনের ডিপ ফ্রিজ দিতে যাচ্ছেন অনেকগুলো কালার আছে ইলেকট্রনিক্স বাজারে তো এখানে অফার কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে ডিপ ফ্রিজগুলো নিতে পারবেন সর্বোচ্চ 300 লিটার আছে ডাবল ডোরের ভেতরে আছে তো এগুলো আমরা প্রাইসগুলো জানাবো যারা আসলে নিতে যাচ্ছেন এগুলো হচ্ছে 20% ডিসকাউন্ট এবং হচ্ছে ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন তো বর্তমানে কুরবানির ঈদ উপলক্ষে এই অফার চলছে একবারে ছোট থেকে শুরু করে আপনারা সর্বনিম্ন হচ্ছে 125 লিটার থেকে শুরু করে সর্বোচ্চ 300 লিটার পর্যন্ত ডিপ ফ্রিজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইলেকট্রনিক্স বাজারে